হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল আহার। আজ আমি আপনাদের শেখাবো একটা নতুন ফিউশন ডিশ, সেটা হলো ম্যাগি অমলেট। এটা বাচ্চাদের খুবই প্রিয় এবং আমি এই রান্নাটা বাচ্চাদের জন্যই করছি। ম্যাগি অমলেট বানাতে লাগছে ম্যাগি। আমি একটা ছোট 1 প্যাকেট ম্যাগি নিয়েছি, এটা 5 টাকা দামের ম্যাগি। লাগছে ডিম, একটা ডিম, সাদা তেল 2 টেবিল চামচ, আর আমি এটা হট গার্লিক সস নিয়েছি, এটা আমার বাড়িতে বানানো। আপনারা যদি এর ভিডিওটি চান প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এটি আরেকটা ভিডিও আপলোড করে দেবো। আর লাগছে পেঁয়াজ কুচি, এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ অর্ধেক কুচি করে নিয়েছি। লাগছে হলুদ গুঁড়ো, 1 পিঞ্চ মতন হলুদ গুঁড়ো রাখবে, হাফ টেবিল চামচ নুন, 2 কোয়া রসুন কুড়ানো, আধখানা কাঁচা লঙ্কা, আর পেঁয়াজ পাতা কুচি। আমি এবার কড়াইতে তেল দিয়ে দেব। পুরো তেলটা দেব না, অল্প তেল দেব এবং বাকি তেলটা অমলেট করার জন্য রাখব। এবার এতে আমি অর্ধেকটা পেঁয়াজ কুচি দেব, অর্ধেকটা রসুন কুচি, অর্ধেকটা কাঁচা লঙ্কা, আর অল্প একটু নুন দেব, 1 পিঞ্চ মতো নুন দেব। এবার আমি এটাকে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এতে আমি জল দিয়ে দেব। আমি এখানে এরকম ছোট বাটির 1 বাটি জল দেব। এবার এতে আমি ম্যাগিটা দিয়ে দেব। একটু ম্যাগিটা ভেঙে ভেঙে দেবেন। ম্যাগিটা আমার শুকনো শুকনো হবে, তাই এতে বেশি জল দেওয়া যাবে না। এবার এতে আমি অর্ধেক ম্যাগি মশলা দিয়ে দেব। বাকি অর্ধেকটা আমি ডিমের মধ্যে দেব। ম্যাগিটা সেদ্ধ হওয়া অবধি আমি অপেক্ষা করব এবং এর মাঝখানে আমি ডিমটা ফেটিয়ে নেব। ডিমের মধ্যে আমি বাকি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব, আর দেব 1 পিঞ্চ মতন হলুদ গুঁড়ো, আর দেব নুনও সামান্য দেব, কারণ আমি ম্যাগিতে নুন দিয়েছি। আর দেব অল্প রসুন কুচি, আর দেব অল্প কাঁচা লঙ্কা। এই সব দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নেব। আমার ম্যাগিটা সেদ্ধ হয়ে এসেছে, এবার এতে আমি হাফ টেবিল চামচ মতন টমেটো গার্লিক সসটা দিয়ে দেব এবং ম্যাগির সাথে মিশিয়ে দেব। ম্যাগিটা হয়ে গেছে, এবার আমি ম্যাগিটা নামিয়ে নেব।
ডিমের মধ্যে এবার আমি বাকি ম্যাগি মশলাটা দিয়ে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটাতে হবে, নাহলে মশলাগুলো দলা পেকে থাকবে। আমার ডিমটা ফেটানো হয়ে গেছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে দেব। এবার আমি কড়াইতে ডিমটা দিয়ে দেব। এবার ডিমের ওপর আমি ম্যাগিটা দিয়ে দেব। এবং উপর থেকে স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা কুচিটা ছড়িয়ে দেব। এবার আমি ডিমটাকে উল্টে দেব। এবার আমি উল্টো দিকটা ভেজে নেব। আমার ম্যাগি অমলেট রেডি। এবার আমি এটাকে নামিয়ে ফেলব। আমার ম্যাগি অমলেট রেডি এবং সার্ভ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন এবং এটা প্লিজ বাড়িতে ট্রাই করবেন। আর আমার চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।